प्रिय शिक्षार्थीबृंद आशा करी तुम्हारा सबा बेश बेश भालो आछो तुम्हारे प्रिय बनश्री नैशनल स्कूल करतृक आयोजित तुम्हारे प्रिय यूट्यूब चैनल बीएनएस होम स्कूल पक्ष तुम्हारे सबा के शुभेच्छा और स्वागतम जाना जयंत चंद्रदेव। प्रिय शिक्षार्थीबृंद आज के क्लास सजाना हो नवम श्रेणी शिक्षार्थी नेवा हिसाब विज्ञान विषय अध्याय तीन दूतरफा दाखिला पद्धति सृजनशील तीन नहीं। शिक्षार्थीबृंद तुम्हारा जानो जो वार्षिक परीक्षा सिलेबस क्लासगुलो अलरेडी अपलोड करा हो तुम्हारा क्लासर ऊपर भित्ति कर एस डब्ल्यूगुलो करता प्रति रविवार दिन स्कूले जमा देवे आज के क्लास नंबर हमें 37 तुम्हारा अवश्य प्रत्येक सबजेक्ट मिनिमाम 10-15 एस डब्ल्यू अवश्य करते हैं जदि तुम्हारा वार्षिक परीक्षा फुल मार्क पे चाव। तो आलोचना शुरूते ही चलो आप प्रथम सृजनशील अंशटे एक पढ़े निब ए परवर्ती आज के करणीय क एवं ग अंश समाधान करब और ख अंश समाधान तुम्हारा पा परवर्ती क्लस। तो चलो आप प्रथम प्रश्न एक देखे नहीं बेपारे तुम्हारा जो कारो को जाना को प्रश्न थे तुम्हारा अवश्य हमारे मोबाइल नम्बर फेसबुक मैसेंजर देव आमरा से जोाजोग करते। तो अध्याय तीन द्रुतव दाखिला पद्धति सृजनशील तीन प्रश्न देवा सृजनशील अंश छो आब्दुर रहमान एंटारप्राइज 2017 साल मार्च 1 तारीखे नगद 2,40,000 टाका 56,000 टाका जंत्रपाति 21,000 टाका पण्यद्रव्य निये व्यवसा आरम्भ करलें। ता माने हच्छे प्रतिष्ठान हच्छे आब्दुर रहमान एंटारप्राइज और तिनि तीनटी विषय नगद जंत्रपाति पण्यद्रव्य निये मार्च मासे 1 तारीखे व्यवसा आरम्भ करें। उक्त मासे अन्यान्य लेनदेन मार्च 3 काशेम ट्रेडार्स निकट थेके पण्य क्रय 34,000 टाका। तोमरा जानो जे पण्य क्रय बा विक्रय समय जदि कोनो प्रतिष्ठान नाम उल्लेख थाके साधारणत सेटी हच्छे धारे बा बाकीते पण्य क्रय। मार्च 6 जाहिद स्टोरेर निकट बिस्किट विक्रय 15,000 टाका। एखानेओ देखो विक्रय गल्पेर मध्ये जाहिद स्टोर दशमी प्रतिष्ठान नाम देवा आछे तार मानेओ एटी हच्छे बाकीते विक्रय। 7 तारीखे रयेछे दोकान भाड़ा प्रदान 16,500 टाका। 10 तारीखे नगदे पण्य विक्रय 75,000 टाका। 17 तारीखे नगदे पण्य क्रय 35,000 टाका। 19 तारीख केक विक्रय 60,000 टाका। 21 तारीख जनता ट्रेडार्स निकट थेके मयदा क्रय 17,500 टाका। 28 तारीख मालिक निज प्रयोजने व्यवसा थेके उत्तोलन करलें 4,500 टाका। एई छिलो सृजनशील एबं आमादेर करणीय कते बेर निर्णय करते हैं विक्रय परिमाण निर्णय कर जार मार्क हे 2 एवं आज के आलोचना करब क एवं ग गंशे बोले मार्चे 6, 17, 19 एवं 28 तारीखे लेंदेनगुलर डेबिट क्रेडिट निर्णय करो जार मार्क हे 4। तो शिक्षार्थी बंधुरा ख्याल करो करणीय कते विक्रय परिमाण निर्णय ये विक्रय परिमाण निर्णय मान हे प्रतिष्ठान की पण्य बिक्री होता है और से तुम्हारा ख्याल करो 6 तारीखे जाहिद स्टोर निकट बिस्किट विक्रय एवं तारपर रयेछे 10 तारीखे नगदे पण्य विक्रय एवं फाइनली रयेछे 19 तारीखे केक विक्रय अर्थात बिस्किट पण्य एवं केक विक्रयगुलो आमरा जोग करले पेये जाब आमादेर आजकेर कांक्षित कयेर उत्तर। तो चलो शिक्षार्थी बंधुरा आमरा कयेर समाधान अंशे चले जाइ एवं तोमरा अवश्यई आमादेर एई क्लास चलाकालीन मध्ये तोमरा एस डब्ल्यू खाता नहीं बसे जाओ तर कारण हमें आज के एस डब्ल्यू थे ए सी डब्ल्यू टू एस डब्ल्यू एवं एक अंशे विक्रय परिमाण निर्णय घर बनिए देखो तारीख विवरण टाका टाका हमें तारीख लिखब 2017 मार्च मासेर प्रथम लेंदेन छिलो 6 तारीख की लेंदेन छिलो जाहिद स्टोरेर निकट कि बिक्री छिलो बिस्किट बा बिस्कुट विक्रय आमरा बिक्री विवरण करे एई कथाटा लिखलाम एवं टाका परिमाण हच्छे 15,000 टाका आमरा प्रथम करे निलाम। केन प्रथम करे निलाम तार कारण हच्छे आमादेर एकाधिक लेनदेन आछे ताई आमरा प्रथम करे निये परबर्तीते आमरा एकसाथे जोग करे सामने आकाबो। एरपर रयेछे 10 तारीख नगदे पण्य विक्रय जार परिमाण देवा आछे 75,000 टाका।
এবং ফাইনালি আমাদের শেষ লেনদেন হচ্ছে 19 তারিখ, যেটা ব্যাখ্যা ছিল কেক বিক্রয়। কেক বিক্রয় যার প্রাইস ছিল 60,000 টাকা। আমরা এই তিনটি লেনদেনকে এখন যোগ করবো, তাহলে 70, 80, 90 এবং 60 মিলে হচ্ছে 150,000 টাকা। এবং যেহেতু আমাদের ফাইনালি উত্তর, আমরা ডাবল দাগ দিয়ে সমাপ্ত করব এবং বিবরণ করে লিখব মোট। হয়ে গেল ক, এবং আমরা ফাইনালি উত্তর দিব, উত্তরে লিখব বিক্রয়ের পরিমাণ 150,000 টাকা। পেয়ে গেলাম আমরা 2 মান। হয়ে গেল আমাদের ক অংশ। আশা করি তোমরা খাতা অলরেডি করে ফেলেছ। আমরা এখন যাব তোমাদের সাথে গ অংশ আলোচনা করব। গ অংশে ছিল মার্চ 6, 17, 19 ও 28 তারিখের লেনদেনগুলোর ডেবিট ক্রেডিট নির্ণয়। সেক্ষেত্রে আমরা জানি যে ডেবিট ক্রেডিট নির্ণয় বললে তারিখ, সংশ্লিষ্ট হিসাব, ডেবিট, ক্রেডিট এবং ফাইনালি টাকা, একটা ঘ। এই 5টি ঘরের সমন্বয়ে আমাদের ডেবিট ক্রেডিট নির্ণয় করতে হয়। এবং আমরা আজকে সমাধান করব 4টি লেনদেন, 6, 17, 19 এবং 28। সেক্ষেত্রে তোমরা বই তোমাদের সাথে থাকলে তোমরা দেখতে পারবে যে 6 তারিখে ছিল জাহিদ স্টোরের নিকট বিস্কিট বিক্রয়। তাহলে আমরা তারিখে করে দিচ্ছি 2017 মার্চ 6, ডেবিট ক্রেডিট। আমরা জানি প্রতিটা লেনদেনে দুটি পক্ষ থাকে, একটি হচ্ছে ডেবিট এবং একটি হচ্ছে ক্রেডিট। এখন যেহেতু জাহিদ স্টোরের নিকট বিস্কিট বিক্রয়, তার মানে হচ্ছে বাকিতে বিক্রয়, আর বাকিতে বিক্রয় হলে আমরা জানি সেটা হবে দেনাদার হিসাব ডেবিট বা প্রাপ্য হিসাব ডেবিট। কেন দেনাদার হিসাব ডেবিট? কারণ আমরা বাকিতে বিক্রি করেছি, দ্যাটসমিন আমরা টাকা পাইনি, টাকা পাবো, দেনাদার হিসাব ডেবিট। তাহলে আমরা ডেবিটে করে লিখব ডেবিট, এবং বিক্রয় হিসাব হচ্ছে ক্রেডিট। তাহলে আমরা সংশ্লিষ্ট হিসাবে লিখব বিক্রয় হিসাব, এবং ক্রেডিট করে লিখব হচ্ছে ক্রেডিট। কেন? বিক্রয় হিসাব হচ্ছে আমাদের আয়, আয় বাড়লে হয় ক্রেডিট। এবং আমরা টাকার পরিমাণে আমরা ডেবিটও লিখছি 15,000 টাকা, ক্রেডিটও লিখলাম 15,000 টাকা। হয়ে গেল আমাদের প্রথম লেনদেন, আমরা দাগ দিয়ে সমাপ্ত করলাম মার্চ 6 তারিখের লেনদেনের ডেবিট ক্রেডিট। সেক্ষেত্রে আমরা এখন যাব 17 তারিখ লেনদেন। তাহলে আমরা মার্চ 17 তারিখে আমাদের লেনদেন ছিল নগদে পণ্য ক্রয়। আর নগদে পণ্য ক্রয় করলে ক্রয় করা আমাদের জন্য হচ্ছে ব্যয়ের নাম, ব্যয় বাড়লে ডেবিট, সেই জন্য আমরা লিখব ক্রয় হিসাব ডেবিট। তাহলে ডেবিট করে লিখব ডেবিট, এবং নগদে পণ্য ক্রয় করার কারণে আমাদের নগদ টাকা চলে যাচ্ছে, সেজন্য হবে নগদান হিসাব ক্রেডিট। তাহলে আমরা নগদান হিসাব লিখলাম এবং ক্রেডিট। তার কারণ হচ্ছে ক্রয় আমাদের ব্যয়, ব্যয় বাড়লে ডেবিট, এবং আমাদের নগদ টাকা সম্পদ, সম্পদ কমে গেলে ক্রেডিট। এবার টাকার পরিমাণ হচ্ছে নগদে পণ্য ক্রয় 17 তারিখে লেনদেন 35,000 টাকা। আমরা ডেবিটও 35,000 টাকা লিখব এবং ক্রেডিটও আমরা 35,000 টাকা লিখব। হয়ে গেল আমাদের 17 তারিখ, অর্থাৎ দ্বিতীয় লেনদেন। আমরা 19 তারিখে লেনদেনে দেখো শিক্ষার্থীরা বলা আছে কেক বিক্রয়। কেক বিক্রয় মানে হচ্ছে আমাদের জন্য কি? পণ্য বিক্রয়। কারণ আমাদের এই বিস্কিট বা কেক বিক্রয় কনফেকশনারি দোকান, এবং কনফেকশনারি দোকানে এই কেক বিক্রয়টা হচ্ছে আমাদের জন্য কি? পণ্য বিক্রয়। এবং এখানে কোনো ব্যক্তি প্রতিষ্ঠানের নাম উল্লেখ না থাকার কারণে এটি নগদেই হবে। আর নগদে পণ্য বিক্রি করলে আমাদের নগদ টাকা বাড়বে, এবং নগদ টাকা হচ্ছে আমাদের জন্য সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে হয় ডেবিট, অর্থাৎ নগদান হিসাব ডেবিট। এবং বিক্রয় হিসাব ক্রেডিট, কারণ বিক্রয় আমাদের জন্য একটা আয়ের নাম, আয় বাড়লে হচ্ছে, আয় বৃদ্ধি পেলে হচ্ছে ক্রেডিট। এবার টাকার পরিমাণ 60,000 টাকা, যেটা আমরা ডেবিটও লিখব এবং আমরা ক্রেডিটও লিখব। হয়ে গেল আমাদের 19 তারিখ, অর্থাৎ তৃতীয় লেনদেন। এবং ফাইনালি আমাদের আজকে আলোচনার শেষ পর্যায়ে 28 তারিখে লেনদেন। 28 তারিখে লেনদেনে রয়েছে মালিক নিজ প্রয়োজনে ব্যবসা থেকে উত্তোলন করেন 4,500 টাকা। আমরা জানি এই উত্তোলন করলে মালিকানার স্বত্ব কমে, আর মালিকানার স্বত্ব কমলে হচ্ছে ডেবিট, অর্থাৎ উত্তোলন হিসাব ডেবিট, মালিকানা স্বত্ব কমলে ডেবিট হয়। এবং তিনি নিয়েছেন নগদ টাকা, তাই আমাদের প্রতিষ্ঠান থেকে নগদ টাকা চলে যাওয়ার কারণে নগদান হিসাব ক্রেডিট, এবং
কেন ক্রেডিট? কারণ আমাদের সম্পদ কমে যাওয়া, নগদ টাকা হচ্ছে সম্পদ, সম্পদ কমে গেলে ক্রেডিট। টাকা পরিমাণ হচ্ছে 4,500 টাকা এবং ক্রেডিটও লিখব 4,500 টাকা। এই হলো আমাদের 4 নম্বর লেনদেন, সমাপ্ত হয়ে গেল। তো আশা করি তোমরা আমাদের এই ক্লাস চলাকালীন মুহূর্তের মধ্যে তোমরা অলরেডি এটা খাতা করে ফেলেছো, এবং যেটা আমাদের আজকের SW হিসেবে থাকবে যে CW to SW, অর্থাৎ এই যা করেছো তাই আমাদের আজকে SW। তো সুতরাং তোমরা অবশ্যই একটু সিরিয়াসলি আমাদের ক্লাসগুলো ফলো করবে এবং শেষ পর্যন্ত দেখবে, প্রয়োজনে একাধিকবার দেখবে, কিন্তু তোমরা আশা করি আমাদের আলোচনাগুলো তোমরা মনোযোগ দিয়ে শুনলে সম্পূর্ণ চমৎকারভাবে বুঝে যাবে। তো দেখা হবে ভিন্ন কোনো ক্লাসে, ভিন্ন কোনো ক্ষেত্রে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমি জয়ন্ত চন্দ্রদেব, শুভ বিদায়।